হ্যালো রেলওয়ে অ্যাসপিরেন্টস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল অধিকার গুরুকুল। আজকের কোশ্চেন কি বলেছে দেখো, দুটি সংখ্যার গুণফল যদি 0.432 হয় এবং দুটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা যদি 1.6 হয় তাহলে অপর সংখ্যাটি কত। দেখো আমরা কি জানি, দুটো সংখ্যার গুণফল দিয়ে দিয়েছে, একটি সংখ্যা দিয়ে দিয়েছে, তাহলে অপর সংখ্যা কি হবে? গুণফল ডিভাইডেড আমার একটি সংখ্যা। আচ্ছা, নিচেটা একটু ভালো করে দিচ্ছি, 1.6। আমরা সিম্পলি যদি দশমিকটা তুলবো, যদি নিচের থেকে দশমিক তুলি, ওপর থেকে দশমিক তুলি, এক ঘর পরে দশমিক হবে, মানে কি 4.32 বাই আমার 16। ঠিক আছে, এবার দেখো অপশনে সবকটাই 27 আছে, তাহলে আমরা চোখ বন্ধ করে বলতে পারি 432/16, এটা মানে 27। কিন্তু যেহেতু দুই ঘর আগে দশমিক আছে, এখানেও দুই ঘর আগে দশমিক হবে, মানে 0.27। 3 নাম্বার অপশনটা সঠিক উত্তর। ওকে, থ্যাংক ইউ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।